আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জানি সবসময় সবাই ভালোই থাকেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের নিজের ভয়েস দিয়ে রিংটোন বানাতে পারবেন। তো সময় নষ্ট না করে চলে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি সেই অ্যাপটি। প্রথম চলে যাবেন আপনারা প্লে স্টোরে, গিয়ে টাইপ করবেন VOICE ভয়েস চেঞ্জার। ওকে, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, ভয়েস চেঞ্জার উইথ ইফেক্ট। এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, তাই এখানে ওপেন দেখাচ্ছে। রেটিংটা দেখে নিন, কমেন্টসগুলো দেখে নিন। হ্যাঁ, আমি অ্যাপসটি ওপেন করছি, আপনারা দেখে নিন। তারপর এখন এখানে ট্যাপ দিবেন, ট্যাপ করে জাস্ট ভয়েসটা রেকর্ড করবেন। যে ভয়েসটা রেকর্ড করবেন সেই ভয়েসটাতে আপনারা রিংটোন বিভিন্ন ভয়েসে কনভার্ট করে শুনতে পারবেন। তো আমি এখানে রেকর্ড করছি, আপনারা দেখেন, শুনেন। হ্যালো হ্যালো হ্যালো, কলটা রিসিভ করো ভাইয়া, কলটা রিসিভ করো। হ্যালো, জাস্ট তো আমার নর্মাল ভয়েস হচ্ছে এমন, হ্যালো হ্যালো হ্যালো। তারপরে শুনুন, তারপরে রোবট, বিগ রোবট, কেভ, হ্যালো হ্যালো, ডিপ ভয়েস, হ্যালো হ্যালো হ্যালো, দেখো উল্টা থেকে আসবে, হাস্যকর একটি ভয়েস, মনস্টার, আমরা চাইলে এখান থেকে অনেকগুলো রয়েছে, অনেকগুলো মানে ভয়েস রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ইউজ করতে পারেন। হ্যালো হ্যালো হ্যালো, Hello, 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 hello. Hello, hello, hello. তো আপনারা চাইলেই এইভাবে ইউজ করতে পারেন। চাইলে অ্যাপসটি আপনারা ইনস্টল করে রাখতে পারেন এবং দেখতে পারেন এটা আসলে কেমন একটা ফানি অ্যাপস। তো ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি পাশে থাকবেন।